আসসালামু আলাইকুম ভাই ভাই বাইক ওয়ার্কশপের নতুন আরেকটি ভিডিওতে আপনাদের জানাচ্ছি শুভেচ্ছা অভিনন্দন। তো আশা করি সকলে ভালো আছেন। তো আজকের যে ভিডিওর উদ্দেশ্য বা যে বিষয়ে বলবে সেটা হচ্ছে এই পালসার ডাবল ডিস্ক বাইকটা। তো এই বাইকটার যে সমস্যার কারণে খোলা হয়েছিল, তো বাইকটার সমস্যাটা আমি আগে দেখাতে পারি নাই, কাজের ব্যস্ততার কারণে আগে খুলে রাখা হয়েছে। তো এই বাইকটা যে সমস্যা হচ্ছিল সেটা হচ্ছিল স্পিড একদমই ছিল না, টপ স্পিড বলতেই ছিল না, এবং ইঞ্জিনের কাজ করা অর্থাৎ রিং পিস্টনে কাজ করতে হবে। আর এই বাইকটার হচ্ছে কিছুদিন আগে রিং পিস্টনে কাজ করা হয়েছিল, কিন্তু বাইকটা ইঞ্জিন অয়েলটা চেক দিত না, অর্থাৎ অয়েল মানে শর্ট হতে থাকতো। এরকম বেশ কয়েকবার ইঞ্জিন করানো হয়েছে, করানোর পরে বাইকটা ঠিকমতো চালাতে পারে নাই। তো শেষ পর্যন্ত বাইকটা আমাদের কাছে আসছে, তো আমরা হচ্ছে বাইকটা আজকে কাজ করব। তো এই বাইকটা সমস্ত কিছু খুলে রাখা হয়েছে। তো এখন হচ্ছে বাইকের যে সমস্যাগুলো আছে সেগুলো আমি আপনাদেরকে দেখাই, দেখুন যে কি কি বিষয়ে সমস্যা আছে। তো এখানে আমাদের হচ্ছে হেড সিলিন্ডার খোলানো আছে, ক্লাচ সাইড খোলানো আছে। তো আমি যদি এখানে দেখাই, এটা হচ্ছিল বাইকের নতুন পিস্টন। তো এই পিস্টনটা হচ্ছে আমরা এটা এই পুরাতন আগে যে সিলিন্ডারটা ছিল ওটাতে কাজ করে দিলাম। তো এখানে বাইকটার আসলে মূলত যে সমস্যাটা ছিল সেটা হচ্ছিল বাইকটার সিলিন্ডারটাতে সমস্যা ছিল, যে সিলিন্ডারের সমস্যার কারণে কিন্তু বাইকটা ইঞ্জিনের কাজ কাম করানোর পরেও চালাতে পারে না। সেই সমস্যাটা কি, সেটা হচ্ছিল আপনার সিলিন্ডারটা টাল ছিল। টাল বলতে আপনার সিলিন্ডারের বোরিংটা টাল ছিল, অর্থাৎ আপনার সেন্টার বুশগুলা থেকে, সেন্টার বুশটা যখন এরকম সেটিং থাকতে সিলিন্ডারে, কিন্তু ভিতরের অংশটা এক সাইডে ছিল। বোরিং করানোর কারণে এক সাইডে মানে টাল করে বোরিং করার কারণে আপনার পিস্টনটা লাস্টিং দিত না, রিং গুলো তাড়াতাড়ি ক্ষয় হয়ে যেত। তো আমরা হচ্ছে এই পিস্টনটা সিলিন্ডারটা হচ্ছে নতুন করে স্লিপ বসাই দিলাম। দেওয়ার পরে হচ্ছে বোরিং করে দিলাম। তো সিলিন্ডারটা যে টাল ছিল সেটা হচ্ছে একটা ভিডিও শুট আমার আছে, আমি কাজের ফাঁকে সেটা দিয়ে দিব। আপনারা দেখবেন যে সিলিন্ডারটা কতখানি টাল ছিল এবং কিভাবে সেই টালটা দেখা গেছিল। তো হচ্ছিল সিলিন্ডার, আমরা হচ্ছে সিলিন্ডার, আপনারা দেখতে পাচ্ছেন এই যে সিলিন্ডারটা, সিলিন্ডার যদি এরকম টাল থাকে তাহলে দেখুন কতটা টাল, একদিকে ধরছে একদিকে ধরে নাই, অনেকটা টাল, অর্থাৎ 1 মিলিমিটারের বেশি টাল। যদি এরকম টাল থাকে তাহলে কিন্তু বাইকের পিস্টন তাড়াতাড়ি ক্ষয় হয়ে যাবে এবং পিস্টন রিংগুলো তাড়াতাড়ি ক্ষয় হয়ে যায়। সেক্ষেত্রে কিন্তু আপনার বাইক যখন পিক আপ দিবেন তখন কিন্তু বাইকের পিক আপ ঠিক মতো নিবে না, পিক আপ মারার সাথে বাইক বসে যাবে এরকম মনে হবে। তো এখানে দেখতে পাচ্ছেন কতটা টাল, এরকম টাল থাকলে কখনোই সিলিন্ডার থেকে ভালো পারফরমেন্স পাওয়া সম্ভব না, অর্থাৎ বাইক থেকে কখনো ভালো পারফরমেন্স আশা করা সম্ভব না। তো অবশ্যই সিলিন্ডার বোরিং করার সময় আমাদেরকে 100 ভাবে টাল ছাড়া বোরিং করতে হবে, তাহলে এই পিস্টন বেশি দিন লাস্টিং দিবে। পিস্টন, নতুন পিস্টন বোরিং করে দিলাম। তো সিলিন্ডারটা পরিবর্তন করলাম না, পরিবর্তন করলে কিন্তু আপনারা একটা জিনিস লক্ষ্য রাখবেন, এই সিলিন্ডারের পিস্টন এমনি থেকে চলে যায়, অনেকটা লুজ থাকে। সেক্ষেত্রে কিন্তু বাইকের একটু কম বেশি চালানোর কারণে সিলিন্ডার পিস্টন তাড়াতাড়ি নষ্ট হয়ে যাবে এবং পিস্টন থেকে সাউন্ড আসে, তো আসতে পারে, সেহেতু আমরা ওইটা নিলাম না। সিলিন্ডার হচ্ছে আমরা পুরাতনটাই কাজ করে দিলাম। তো কাজ যদি 100 করা যায় আপনার বোরিং বা স্লিপের, সেক্ষেত্রে কিন্তু আপনার সিলিন্ডার ভালো চলবে, সেটা কোনো সমস্যা না। তো আমরা হচ্ছে নতুন সিলিন্ডার এটাতে দিলাম না, পুরাতনটাই কাজ করে দিলাম। আর এখানে হচ্ছে দেখতে পাচ্ছেন বাইকের টাইমিং চেনটা, আমরা হচ্ছে টাইমিং চেন, এটা মোটা টাইমিং চেন দিয়ে দিলাম, দেখুন দেখতে পাচ্ছেন। তো এটাতে কিন্তু আগের চিকন টাইমিং চেন থাকে, তো টাইমিং চেন আবার মডিফাই করে মোটা দিয়ে দিলাম, তাহলে কিন্তু সাউন্ডটা ভালো হবে আর এক্সস্টারটা নতুন লাগবে। আর দিকে যদি আমি হেডে আসি, তাহলে এখানে দেখতে পাচ্ছেন হেডে, হেডও করে রাখছি আগে থেকে আমরা। এখানে হেডে শুধু দুইটা ভাল্ব লাগছে, অরিজিনাল দুইটা ভাল্ব দিয়ে দিছি, দিয়ে হেডটা করে রাখছি। এখন হচ্ছে আমরা হেডটা ফিটিং করে দিব। এই এই হচ্ছিল আপনার হাফ সাইডে, অর্থাৎ রিং পিস্টনের দিকে গেল। এখন যদি বাইকের ক্লাস সাইডের দিকে আসা যায়, তাহলে ক্লাস সাইডের যে ক্লাস প্লেট গুলো ওগুলো ভালো ছিল, ক্লাস প্লেট আমরা আগেকার গুলো দিয়ে দিব। এখানে হচ্ছে ব্যালেন্সার, ব্যালেন্সারও ঠিক আছে, আমি দেখছি ব্যালেন্সার থেকে কোনো সমস্যা নাই। তো ব্যালেন্সার হচ্ছে আমি আগেরটাই দিয়ে দিব। এখন হচ্ছে ব্যালেন্সার যে পেনিয়ামটা, যেটা হচ্ছে আমরা ব্যালেন্স পেনিয়াম বলে থাকি, এটা ভালো আছে, এটা কিছুদিন আগে পরিবর্তন করানো হয়েছিল, দেখুন নতুন পেনিয়াম। তো আমরা হচ্ছে এই পেনিয়ামটা ইনস্টল করবো। তো হচ্ছে আমরা বাইকটাতে বেশি কিছু কাজ মানে করতে হলো না, মানে খুবই সীমিত। আপনাদের যদি একটা পালসার এরকম ডাবল ডিস্ক বাইক খোলেন, সেক্ষেত্রে ইঞ্জিন অনায়াসে 10-15 হাজার টাকা চলে যায়। তো আমি যেভাবে কাজ করতেছি আপনারা দেখবেন ভিডিওটা শেষ পর্যন্ত, এভাবে কাজ করলে আপনাদের খুবই অল্প খরচ, অর্থাৎ সীমিত খরচে বাইকের কাজটা উঠবে এবং বাইকটা ভালো চলবে ইনশাল্লাহ, আশা করা যায়। তো চলুন আমরা এখন এটা সেটিং এ যাবো, এবং সেটিং এ যাওয়ার সময় আমি আপনাদেরকে বিস্তারিত বলে বলে দিব, দিয়ে সেটিং করব। তো চলুন আমরা এখন প্রথমে হেডটা ফিটিং করব। হেডের যে ভালভ গুলো, ভালভ বলছি যে ভালভ ফিটিং করব, তারপরে হেড সিলিন্ডার এখানে বসাবো। তারপরে আমরা হচ্ছে ক্লাস সাইডে যাবো এবং ব্যালেন্স পেনিয়াম, যে পেনিয়ামটা কিভাবে লোড করে দিতে হবে। অনেকে আছে এটা ব্যালেন্স পেনিয়াম ঠিকভাবে লোড করার না কারণে এখান থেকে সাই সাই করে শব্দ আসে। তো আমরা হচ্ছে অরিজিনাল যেরকম বাইকের সাউন্ড থাকে সেই সাউন্ড আনে দিব। আপনারা দেখবেন যে ব্যালেন্স পেনিয়ামটা কিভাবে আমরা ফিটিং করে দিতে হয়। তো চলুন আমরা এখন কাজে চলে যাই।
আমি এখানে হচ্ছে হেডটা ফিটিং করবো, তো এখানে হচ্ছে নিচকার যে চাকি দুটা এটা দিয়ে দিচ্ছি। এরপর হচ্ছে অরিজিনাল ভালভ পেন্সিল দিয়ে দিব। ভালভ গুলা দিয়ে দিব। স্প্রিং দিয়ে দিচ্ছি। লক দুটা ফিটিং করে দিব। এখানে একটু বাড়ি দিয়ে দেখবো, বাড়ি দিলে লকটা ভালোভাবে বসবে, না হলে পরে খুলে গেলে অনেক ঝামেলা হয়ে যাবে। তো আমাদের হচ্ছে ভালভগুলা ফিটিং করা হলো, এখন এখানে একটু করে বাড়ি দিয়ে দেখবো। বাড়ি দিলে লকগুলা ঠিক মতো বসবে। তো আমাদের হেডের কাজ কমপ্লিট। এখন হচ্ছে সিলিন্ডারে এই পিস্টন ফিটিং করবো। তো পিস্টন ফিটিং এর আমার একটা ভিডিও আছে অলরেডি, কিভাবে পিস্টন ফিটিং করতে হয়। আপনারা যদি কোনো বুঝতে সমস্যা হয় বা সন্দেহ থাকে তাহলে আপনারা ভিডিওটা দেখতে পারেন। আমি হচ্ছে এটা দিয়ে রিংয়ে এখন পিস্টন সেটিং করবো। রিং ফিডিং ফিডিং করানো হয়েছে পিস্টনে, এখন পিস্টনটা আমি কানেক্টিং রডের সাথে এখানে লাগিয়ে দিব। আর এখানে একটা কথা বলে রাখি, সেটা হচ্ছে পিস্টনটা কিন্তু সিলিন্ডারে এমন ভাবে বোরিং করানো আছে, একদম ইজি ইজি। অর্থাৎ আপনি এরকম পিস্টন দিয়ে একটু নখ দিয়ে চাপ দিলে কিন্তু পিস্টন অটোমেটিক চলে যাবে। তো আমরা যে বাইকের ইঞ্জিনের কাজগুলো করে থাকি, প্রত্যেকটা সিলিন্ডারে আমরা নিজেরা বোরিং করে থাকি, অর্থাৎ আমাদের এখান থেকে বোরিং হয়, সেক্ষেত্রে প্রত্যেকটা ইঞ্জিনের 30,000 কিলো বোরিং ওয়ারেন্টি দেওয়া থাকে। অর্থাৎ 30,000 কিলোর মধ্যে যদি আপনার বাইক অয়েল শর্ট হয়, সেক্ষেত্রে এটা দায় হয় আমাদের। যারা হচ্ছে সিলিন্ডার পরিবর্তন করতে করেন, আর যারা হচ্ছে পারফরমেন্স ভালোর জন্য সিলিন্ডার পরিবর্তন করেন না, অর্থাৎ মনে করেন যে বোরিং করলে ইঞ্জিনের পারফরমেন্স কমে যায়, এটা আসলে ভুল কথা। বোরিং যদি ভালোভাবে করা যায়, সেক্ষেত্রে পারফরমেন্স 100% ভালো থাকে। তো আপনারা চাইলে যে আমার সাথে যোগাযোগ করে সিলিন্ডার বোরিং করে নিতে পারবেন। যদি সন্দেহ মনে হয়, আপনারা যদি সিলিন্ডার পরিবর্তন না করতে চান, যদি মনে করেন যে না, আমরা ওই পুরাতন সিলিন্ডারে কাজ করবো, আর যদি সন্দেহ থাকে যে কাজ ভালো হয় না, তাহলে আমার থেকে করে নিতে পারবেন। প্রত্যেক সিলিন্ডারে 30,000 কিলো গ্যারান্টি থাকবে। তো যদি কারো প্রয়োজন হয় যোগাযোগ করতে পারেন। তো আমি এখন হচ্ছে এই পিস্টনটা সিলিন্ডারের সাথে ফিটিং করে দিয়ে সিলিন্ডারটা বসাবো। দেখবেন। তো আমি হচ্ছে পিস্টন এখানে ফিটিং করে দিয়েছি, এখানে গ্যাসকেট দিলাম, সেন্টার বুইগুলো দিয়ে দিলাম, সিলিন্ডার হচ্ছে ইঞ্জিন অয়েল দিয়ে দিয়েছি। এখন হচ্ছে সিলিন্ডারটা আমি এখানে ফিটিং করে দিচ্ছি, দেখুন। তো আমাদের সিলিন্ডার ঢুকানো হলো, এখন হচ্ছিল তো এখন হচ্ছে আমি টাইমিং সেন্টার ঢুকাবো। টাইমিং সেন্টার কিন্তু মোটা টাইমিং সেন্ট দেওয়া হয়েছে মডিফাই করে, আগে কিন্তু চিকন থাকে। আর এখানে হচ্ছে গার্ডার দুটা, এই যে দেখুন, দুটা ইঞ্জিন গার্ডার। গার্ডার দুটো আমরা পরিবর্তন করে দিচ্ছি। আগেকার গার্ডার গুলো নষ্ট ছিল, একদম ক্ষয় হয়ে গেছিল। তো নাটটা কিন্তু ভালোভাবে টাইট করে দিতে হবে।
নাটটা লুজ লুজ হয়ে যদি খুলে যায় তাহলে কিন্তু মানে ঝামেলা হয়ে যাবে। মানে প্রত্যেকটা নাট বোল্টে যে আমরা যেটা খুলবো সেটা খুললাম, আর যেটা লাগাবো সেটা অবশ্যই ফুল টাইট করে লাগাতে হবে। তো এদিকে সমস্ত কিছু হলে এখন হচ্ছে হেড গ্যাসকেট দিয়ে দিব। তো হেড গ্যাসকেট দেওয়ার আগে আমাদেরকে হচ্ছে সেন্টার পিন দুটা দিয়ে দিতে হবে বা সেন্টার বুশ। সেন্টার বুশ দুটা দিয়ে দিলাম। আর এখানে দেখুন পিস্টন কিন্তু টপে আছে। আর এদিকেও আপনার হচ্ছে টাইমিং এর যেখানে এখানে হচ্ছে টি মার্কটা ওঠে, টি মার্ক কিন্তু ওখানে ওঠাই আছে, গ্লাসে দেখা যাবে ম্যাগনেট সাইডে। তো আমরা হচ্ছে পিস্টন টপে তুলে নিলাম। আমরা টপ অবস্থাতেই হচ্ছে আপনার টাইমিং চেন এখানে ঢুকে নিয়েছি। অর্থাৎ আমরা পিস্টন আর ঘোরাঘুরি করবো না, অর্থাৎ পিস্টন আপ ডাউন করাবো না। এই অবস্থাতে হেড ঢুকাবো এবং টাইমিংটা মিল করে দিয়ে ক্যাম্প শেপ ফিটিং করে দিব। তো আপনারা দেখতে থাকুন। আর ক্যাম্প শেপটা যে বিষয়টা ছিল সেটা আমি বলতেছি আপনাদের। হ্যাঁ, হাত লাগিয়ে করছি আমি দেখছি। তো এখানে এমন ভাবে গ্যাসকেট দিতে হবে, খুব পাতলা করে দিয়ে দিব। ওই জন্য কিন্তু আমার হাতও তো ভরছে, মানে বেশি মোটা করে দিব না, খুব পাতলা করে দিয়ে দিব। তাহলে কিন্তু এখান থেকে এক চুল কম প্রেশার লিক করতে পারবে না। অর্থাৎ একটু হাওয়া এই গ্যাসকেট দ্বারা পাস করতে পারবে না, কম প্রেশারটা 100 পাওয়া যাবে। তো এখানে কিন্তু আড়া দেওয়া হলো, আমি এই গ্যাসকেট এখন হচ্ছে এখানে ফিটিং করে দিব। তো এখানে গ্যাসকেট ফিটিং করে দিলাম, এখন হচ্ছে হেডটা ফিটিং করে দিব। আমাদের হেড ঢুকানো হয়েছে এখানে। ক্যামশেপটা যে বিষয়টা বললাম, দেখুন ক্যামশেপটা এটা হচ্ছে আগের যে পুরাতন ক্যামশেপটা ওটাই, শুধু আমরা হচ্ছে এখানে দুইটা বিয়ারিং বিয়ারিং দুটা পরিবর্তন করে দিলাম। আর বিয়ারিং দুটা হচ্ছে দেখুন কোরিয়া, এটা কিন্তু অরিজিনাল কোরিয়ান বিয়ারিং, দুইটা বিয়ারিং দিয়ে দিলাম। তাই হচ্ছে এখন আমাদের পিস্টন টপে আছে, টাইমিং টাইমিং ঠিক আছে, টাইমিং সেন্স আমরা লাগাইছি। এখন হচ্ছিল তো এখন এই ক্যামশেপটা ফিটিং করে দিচ্ছি। তো ক্যামশেপটা আগের আমাদের ছিল, শুধু হচ্ছে বিয়ারিংটা পরিবর্তন করে দিলাম। তো এখানে কিন্তু কেবিসি অর্থাৎ কোরিয়ান বিয়ারিংটা দিলাম অরিজিনাল। এখন হচ্ছে আমরা টাইমিং স্পকেটটা লাগিয়ে দিব। অ্যাকচুয়ালি টাইমিং স্পকেট তো আমাদের টাইমিং কিন্তু সমস্ত কিছু ঠিক আছে, এখন শুধু স্পকেটটা লাগিয়ে দিলেই হচ্ছে। তো স্পকেটটা ফিটিং করে দিচ্ছি দেখুন। তো এটা টাইমিংটা হবে দেখুন, আমি দেখাচ্ছি। এই যে এখানে একটা কাটা দাগ আছে, অপর সাইডে এখানে একটা কাটা দাগ আছে, আর এই যেখানে টি মার্কটা উপরের দিকে, অর্থাৎ হেডের এই কাটা এই সমান সমান এই দুইটা দাগ, আর টি মার্কটা উপরে দিলে কিন্তু টাইমিং হয়ে যাবে। তো এখন হচ্ছিল আমার স্পকেটটা এখানে লাগাবো। তো এখানে কিন্তু বেশি করে আঠা দিয়ে দিতে হবে, এখানে অল্প আঠা দিলে হবে না, পর্যাপ্ত পরিমাণ এখানে আঠা দিয়ে দিতে হবে। কারণ এখানে গ্যাস শিট থাকে না, এই আঠার উপরে হচ্ছে এখানে অয়েলটা চেক দিবে। আর হেডের যে টপ টপের ক্যাপটা হচ্ছিল আমাদের আগেরটাই ভালো আছে, তো ওটাই দিয়ে দিলাম, এটা পরিবর্তন করলাম না। বাস, আমাদের টপ কভার ফিটিং হয়েছে। এখন হচ্ছে আমরা এখানে হেডের স্টিক গুলো লাগাবো, এখানে যে বুশটা থাকে হচ্ছে ফ্ল্যাগ ক্যাপের ওটা লাগাবো। তো আমাদের এদিকের কাজ শেষ, আমরা এদিকে জিনিসগুলো লাগাই। আর একটা জিনিস এখানে বলতে ভুলে গেছি, এটা দেখতে পাচ্ছেন টাইমিং এর চেনের এক্সস্টার। এক্সস্টারটা হচ্ছে আমরা এখানে হচ্ছে নতুন লাগিয়ে দিব। এক্সস্টার হচ্ছে আগেরটা নষ্ট ছিল, আমি এক্সস্টার দেখাই।
এটা হচ্ছে নতুন এক্সস্টার, তো আমরা হচ্ছে এক্সস্টারটা ফিটিং করে দিব। তো আমরা এদিকে এগুলা শেষ করি এবং আপনাদেরকে হচ্ছে এদিকে ক্লাস সাইডের কাজটা আপনারা দেখবেন, তাহলে আপনারা বুঝতে পারবেন খুব কিন্তু সীমিত খরচে আমরা বাইকের কাজটা করতেছি। এবং কাজ শেষে আমি আপনাদেরকে যখন সাউন্ডটা শোনাবো তখন আপনারা বুঝতে পারবেন যে বাইকের সাউন্ডটা কতটা স্মুথ হয়ে যাবে। তো আপনারা ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, তাহলে বুঝতে পারবেন বাইক খুলে যে সবকিছু পরিবর্তন করা লাগে এমন কিছু না। যেগুলা পরিবর্তন না করলে নয় সেগুলা করলে বাইকে কম টাকার ভিতরে ভালো মানের ইঞ্জিনে কাজ করা যায়। আপনারা ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন, তাহলে বুঝতে পারবেন। আমরা এখন হচ্ছে হেডের সমস্ত নাটগুলা লাগাবো। লাগানোর পরে হেডের নাটগুলো টাইট করে দিব। এদিকে হেড সিলিন্ডার ফিটিং হয়েছে, তো এদিকে আমরা কাজ করলাম। তো এখানে যে জিনিসগুলো কাজ করলাম তাতে কিন্তু সাউন্ড একশো একশো হবে। এখন পালসার বাইকের দুই জায়গা থেকে সাউন্ডের মানে সমস্যা আছে, সেটা হচ্ছিল এক ব্যালেন্সার ওয়েট থেকে, আর এক টাইমিং চেন ক্যামেরা কার এদিক পিস্টন এদিক থেকে। তো এদিক আমাদের সমস্ত কিছু ওকে আছে, এদিক থেকে কোনো সমস্যা নাই। এদিক থেকে সাউন্ড একশো একশো হবে, ওটা নিয়ে সমস্যা নেই। এখন হচ্ছে আমরা এটাতে ব্যালেন্সার ফিটিং করব। তো ব্যালেন্সার পেনিয়াম যদি হচ্ছে আপনারা মানে যদি চান যে বাইক থেকে যে একটা সাই সাই করে সাউন্ড আসে সেরকম সাউন্ডও আনা যাবে, আর যদি চান যে না অরিজিনাল যেরকম সাউন্ড থাকে বাইকের ব্যালেন্সার থেকে কোনো শব্দ হয় না সেরকমও সাউন্ড আনা যাবে। তো আমরা হচ্ছে এই বাইকটার সাই সাই সাউন্ডটা আনবো না, অরিজিনাল যে সাউন্ডটা সেই সাউন্ডটা আনবো। সেজন্য হচ্ছে এই ব্যালেন্সার যেভাবে লোড করতে হবে সেটা হচ্ছে আমি আপনাদেরকে দেখাই দেখুন। তো এখানে ব্যালেন্সারের এই যে ছোট্ট একটু কাটা অংশটা এটা কিন্তু এরকম ভিতর দিকে হবে। তো ব্যালেন্সার হচ্ছে এরকম দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে এটা ফলস, এটুক ফলস। এরকম করে দিয়ে এরকম এক প্যান্স অনেকে দিয়ে দেয়। আবার যদি এরকম করে দিয়ে আপনারা এরকম এরকম দুই এ দেন তাহলে কিন্তু এখান থেকে সাই সাই শব্দটা আসবে। তো আমরা হচ্ছে এখানে যেটা ক্লাস সাইডের দিকে থাকবে অর্থাৎ যেটা ক্লাসের পেনিয়ামের দিকে থাকবে এরকম, সেটা হচ্ছে আমরা এখানে এক প্যাচ দিয়ে দিব। আর ওইদিকে যেটা ওয়েটের দিকে থাকবে ওয়েট পেনিয়ামের দিকে যে সাইডটা থাকবে সেটাতে আমরা দুই প্যাচ দিয়ে দিব, তাহলে এখান থেকে যে অরিজিনাল যে সাউন্ডটা সেই সাউন্ডটা আসবে। তো দেখুন আমি ব্যালেন্সারটা লোড করতেছি। এটা হচ্ছে ক্লাসের সাইডে, তো আমরা আমরা হচ্ছে এটাতে এক পেজ দিয়ে দিব। একটু কিন্তু ফলস, এই যে ফলস দিয়ে এক পেজ দিয়ে দিলাম। এখন হচ্ছে এটা হচ্ছে আপনার ওয়েটের দিকে, তো এটা আমরা হচ্ছে দুইটা দিয়ে দিব। এটা কিন্তু ফলস, এটা ধরা যাবে না। এই যে এক, এই যে পাশে দুই। বাস, তো আমাদের হচ্ছে ব্যালেন্সার লোড করানো হয়ে গেল। আমরা হচ্ছে এখন এটা ফিটিং করে দিব। তো এখানে হচ্ছে একটা পাতি হবে, আর এখানে টাইমিংটা যেটা হবে আমি আপনাদেরকে দেখাই দেখুন। টাইমিংটা যেরকম হবে, তো আমি হচ্ছে ব্যালেন্সার পেনিয়াম লোড করা আপনাদেরকে দেখালাম যেভাবে লোড করবেন। আর এখানে টাইমিংটা দেখুন, এই যে এখানকার ওয়েটের পেনিয়ামের হচ্ছে টাইমিংটাই যেখানে বডিতে দেওয়া আছে এটা, আর হচ্ছে এখানে পেনিয়ামের বেবি পেনিয়ামটা হচ্ছে আমাদের এই যে এখানে থাকবে। এটা একটু টাইমিংটা রং আছে, আমি টাইমিংটা ঠিক করে দিই। তো এখানে টাইমিং হবে দুইটা, একটা বেবি পেনিয়ামের হচ্ছে এই যে কাটা দাগ আর এই যে দাগ, এটা ঠিক হবে। আর একটা হবে এই যে এটা। তো এই অবস্থাতে আমাদের হচ্ছে ওয়েট লোড ওয়েটের পেনিয়াম লোড করানো আছে বা ব্যালেন্সার পেনিয়াম লোড করানো আছে। এখন হচ্ছে আমরা এই অবস্থায় প্লাসের যে হাউজিংটা আছে হাউজিংটা ফিটিং করে দিব। বাস, তো আমাদের ক্লাসের হাউজিং ফিটিং করানো হলো। তো এইভাবে টাইমিংটা দিলে কিন্তু টাইমিং ঠিক থাকবে। আর যেটা আমি লোড করার বিষয়টা বললাম, এভাবে লোড করলে আপনার ওই সাউন্ডটা থাকবে না। তো এখন হচ্ছিল আমরা রেঞ্জটা খুলে নিব। তো রেঞ্জটা খুলে নিলাম। এখন হচ্ছিল এখানে উপরে একটা ওয়াশার হবে, ওয়াশারটা দিয়ে দিব। দিয়ে এখন হচ্ছে এটা কভারটা লাগিয়ে দিব। তো সাউন্ডের বিষয়টা আপনারা হয়তো বুঝতে পারছেন। ব্যালেন্সারের কাজে সবকিছু, ব্যালেন্সার আপনারা যেভাবে লোড করবেন সেরকম সাউন্ড আসবে। তো এটার ব্যালেন্স প্রিমিয়ামটা আগেরটাই ভালো ছিল, আমরা ওটাই দিয়ে দিয়েছি। এখন এই নাটগুলো সুন্দর করে টাইট করে দিব। বাস, তো আমাদের এদিকে ফিটিং করানো হলো। এখন হচ্ছিল ক্লাস প্লেট সেটিং করবো, ক্লাস অ্যাসেম্বলি। তো এখানে যে পাতিটা হবে পাতিটা দিয়ে দিতে হবে। এখন হচ্ছে আমরা ক্লাস প্লেট ফিটিং করবো। তো ক্লাস ক্লাস অ্যাসেম্বলিটা কিছুদিন আগে মানে ক্লাস প্লেটের কাজ করেছিল, আর এখানে দেখতে পাচ্ছেন রিপিট করা। এখানে কিন্তু অ্যাসেম্বলিতে আপনার হচ্ছে প্রেসার প্লেট বসায় নিছে। দেখা দেখুন এই যে প্রেসার প্লেট বসা। তো এভাবে কাজ করলে চলে, এটা কিন্তু সহজ আর ক্ষয় হবে না। তো এভাবে কাজ করলে চলে, মোটামুটি খারাপ না। তো আমরা হচ্ছে এখন এই ক্লাস অ্যাসেম্বলিটা ফিটিং করবো। তো এখানে অ্যাসেম্বলি যদি আপনার খোলেন তো দেখবেন যে দুইটা এখানে মার্ক দেওয়া আছে, আর
এই ছোটটাতে দুইটা মার্ক দেওয়া আছে, এই মার্ক দুটা কিন্তু এরকম মিল করে দিলে হচ্ছে টাইমিংটা হয়ে যাবে। তো এখন হচ্ছিল আমরা এই ক্লাস অ্যাসেম্বলিটা ফিটিং করব। তো ক্লাস প্লেট যেহেতু নতুন, আগে পরিবর্তন করেছে, আমরা ওই রকমই দিয়ে দিলাম। একটা ওয়াশার হবে এখানে। এখন নাটটা লাগিয়ে দেবো, এটা কিন্তু উল্টা প্যাচ, অর্থাৎ যে পাশে আপনার হচ্ছে খুলবে ও পাশে টাইট হবে। তো এই নাটগুলো হচ্ছে আমরা, দেখুন নাটের কি অবস্থা করে ফেলছে বাড়ি দিয়ে দিয়ে। তো আমরা এটা বাড়ি দিয়ে এখন খোলা ছাড়া কোনো উপায় নেই। তবে আপনারা যখন নতুন অবস্থায় খুলবেন তখন কিন্তু এখানে বাড়ি দিতে দিবেন না। যদি বাইকার হন তাহলে আপনারা বাড়ি দিতে দিবেন না। আর মেকানিক ভাইরা আপনারা এটা হচ্ছে কুলারের সাহায্যে খুলবেন, নাটের এরকম অবস্থা করবেন না। এটা একটা খারাপ দেখা যায় এবং বাইকের জন্য একটা ক্ষতি। এখান থেকে কিন্তু চেনের যে খড়খড়ি সাউন্ড হয়, এই নাটে বাড়ি দেওয়ার কারণে বেশিরভাগ চলে আসে। তো আমাদের হচ্ছিল এখানে বাইকের কিন্তু কাজ কাম শেষ ধরতে গেলে আমরা এখন হচ্ছিল এই নাটগুলো টাইট করে দিব। এদিকে অয়েল রোডারটা লাগাবো, এখানে হচ্ছে ক্লাস হোল্ডারের স্প্রিং দিয়ে লাগাবো। লাগানোর পরে আমরা হচ্ছে বাইকটা ক্লাস সাইডটা লাগে বাইকটা স্টার্ট করে আমি আপনাদেরকে সাউন্ডটা শুনে দিব, দেখবেন। আর বাইকটা সম্বন্ধে বিস্তারিত কত টাকা খরচ হচ্ছে, কি সব মানে ভালো মন্দ আমি আপনাদেরকে বিস্তারিত বলবো। তো আপনারা ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকুন। আর অল্প একটু কাজ আছে, আমরা শেষ করে বাইকটা স্টার্ট করব। এদিকে হচ্ছে আমরা বাইকের টেবিট ক্লিয়ারেন্স কিন্তু করে দিয়েছি, এখন শুধু ক্লাস সাইডের কাজটা করলে আমাদের বাইকের কাজ শেষ। তো আপনারা ভিডিওটা বাকিটুকু দেখতে থাকুন। তো আমাদের কিন্তু বাইকের কাজ শেষ। তো বাইকের কাজ, তো এই বাইকটাতে আরো কাজ আছে, অনেক কাজ আছে, সেজন্য আমরা হচ্ছে সাইড কভার সিট এগুলো লাগাই নেই, আরো কাজ করতে হবে। তো আমাদের ইঞ্জিনের কাজটা শেষ। তো আমরা হচ্ছে বাইকটা স্টার্ট দিয়ে এখন আপনাদেরকে সাউন্ডটা শোনাচ্ছি, দেখুন যে সাউন্ডটা কিরকম হলো। তো এখন দেখুন আমি সাউন্ডটা শোনাই। তো এই মাইক্রোফোনটাতে সাউন্ড আসলে অতটা ভালো ওঠে না। আমি মাইক্রোফোনটা খুলে আপনাদের সাউন্ড আরো স্মুথ সাউন্ডটা শুনে দিব, দেখবেন যে সাউন্ডটা অনেকটা ভালো হয়ে গেছে, একদম 100 সাউন্ড আছে। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভিডিও যদি ভালো লাগে তো অবশ্যই লাইক কমেন্ট করবেন এবং শেয়ার করে দিবেন। চ্যানেল নতুন দর্শক হলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন। তো আমি এই ভিডিওটার মাধ্যমে দেখালাম যে বাইকটাতে আমরা খুব কম খরচে কিন্তু বাইকের ইঞ্জিনের কাজটা করে দিয়েছি। তো ভিডিওটা যদি ভালো লাগে তো অবশ্যই লাইক কমেন্ট করিয়েন। তো এখন হচ্ছে আমি আপনাদেরকে মাইক্রোফোনটা খুলে সাউন্ডটা শোনাচ্ছি, দেখুন যে সাউন্ডটা কিরকম হলো। তো আপনারা তো বুঝতে পারছেন বাইকের সাউন্ডটা কিন্তু অনেকটা স্মুথ হয়েছে। আরো বাইকটা যখন চালানোর পরে আমরা টেবিট ক্লিয়ারেন্সটা করে দিব তখন সাউন্ডটা আরো ভালো হয়ে যাবে। তো এই ছিল আজকের ভিডিওটা। ভিডিও যদি ভালো লাগে তো অবশ্যই লাইক করে দিবেন। তো দেখা হবে পরে কোনো ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।